ওয়েলকাম মাই নিউ ভিডিও কোশ্চেন ডায়েরি চ্যানেলে। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে যে ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটাতে অনেকে হয়তো একটু বড়ো সাইজের মধ্যে ফ্রিজ চাই। তো আজকে সেই বড়ো সাইজের মধ্যে ফ্রিজটা তোমার দেখাবো, এবং সেটা নতুন মডেল এবং সেটা 5 স্টার রেটিং। তো চলো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। স্টপ করবে। বলছিলাম যে নতুন যে মডেলটা সেটা হচ্ছে এই মডেলটা, এটা 236 টাকা আছে। এটা হচ্ছে ওয়ার্লপুল কোম্পানি আছে। এটা একদম নতুন মডেল আছে, 2023-এর মডেল। আর দেখতে কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, এটা ওয়াইন কালারের মধ্যে প্রিন্ট। আর এটা স্ট্যান্ড কাম ড্রয়ারও আছে, নিচে স্ট্যান্ড কাম ড্রয়ারে কাজ করে। এছাড়াও এটা 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি দিয়ে আসছে, এবং এটা হচ্ছে অটো ডিফ্রস্ট টেকনোলজি, যেটার বেনিফিট হচ্ছে এদিকে সামনে এসো তাহলে বলে দিচ্ছি। এই এখান থেকে দেখছো এটা ডিপ ফ্রিজে যে কন্ট্রোল সিস্টেমটা সম্পূর্ণ এখান থেকে আছে, যেটা টাচ কন্ট্রোল সিস্টেম আছে এখান থেকে। আর এটা 4-in-1 মোডস আছে। আর এই যে ডিপ ফ্রিজের স্পেস, আর এখানে একটা ফ্রুট ফ্রেশ বক্স করা আছে, খুবই একটা ইউনিক এটা ডিজাইন করা। এটা ম্যাজিক চিলার, আর এটা টাফ অ্যান্ড গ্লাস আছে, এগুলো আপ ডাউন করতে পারো চাইলে। এটা ভেজিটেবল বক্স আছে, আর এটা ডোরের স্পেস। এটা একমাত্র স্টার্ট ভোল্ট হচ্ছে 90 ভোল্ট থেকে, আর এটা 25 বছরের রিলায়েবিলিটি টেস্টেড আছে, ভিডিও সার্টিফাইড। আর এটা 5 স্টার রেটিং। এটা কারেন্ট কনজামশনটা কম, এবং হ্যান্ডেলটা খুবই সুন্দর লুকস হ্যান্ডেল দিয়ে আছে। আর এটার দাম একমাত্র 28,600 এমআরপি আছে, যেটা মার্কেট প্রাইস 28,600। এটা ডিসকাউন্ট করে অ্যাভারেজ মোটামুটি 24-25-এর মধ্যে চলে আসবে। তো এরপরে যখন তোমরা আরও নেবে, নেগোসিয়েশন আরও কিছুটা হবে। তো এটা তোমার ইএমআইতে করতে পারো, ক্যাশে করতে পারো, অনলাইন পেমেন্টও করতে পারো। আর থ্যাংক ইউ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর হচ্ছে হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবে। চলো, থ্যাংক ইউ।